ঘরের লোক রে হোক বা জামাই ষষ্ঠীতে জামাই রে, এই সস্তার মাছ দিয়া ধোকাবাজি কইরা মাছের কাটলেট খাওয়াইলে কেউ ধরতেও পারবো না। সস্তার মাছ কইলাম তো বটে, কিন্তু লইট্টা মাছও যে আজকাল সস্তায় নাই। কাটলেট খাইতে গেলে মাছের পেটের কাটা থাকলে যে চলবো না, লইট্টার একটাই কাটা, ওইটারে বাদ দিয়া নেব। আরো সুবিধা কইরা বোঝাই, খাতার পিসটার মতো ওই মাছটারেও খুইলা নিস। মাছে পাতিলেবু মাখায়া কিছুক্ষণ রাইখা মশলাটা বাটুন। আদা, গোলমরিচ, রসুন, কাঁচা লঙ্কা, সাথে নিছি খানিকটা ধইনা পাতা। জল ঝরায় নিয়ে মাছটার মধ্যে মশলাটা সাথে নুন, ডিম, কর্নফ্লাওয়ার দিয়া মাখায় নেব। এইভাবেই আধ ঘন্টা মাখায় রাইখা এবার পালা কাটলেট গড়ার। প্রথমেই লাগবো বিস্কুটের গুঁড়া, এটা আমি কিনাই আনছি। মাখানো মাছগুলো এর গুঁড়ার ওপরে দিয়া হাত কিন্তু শুকনা রাখতে লাগবো। আরেকটা হাতেই চাইপা চাইপা নিয়া গইরা নেমু কাটলেট। এবার এই গরমা গরম তেলে ছাইরা দুমু আমার এই ধোকাদারি মাছের কাটলেট গুলা। বিয়া বাড়ির কাটলেট ছাড়ো, এই সস্তার মাছের কাটলেট বানায় দেখো। ধোকাদারি না, খাইলে নিজেই হয়ে যাবা বোকা।